যে আমরা এখানে আসছি, এই যে সাথে আমার ছোট ভাই ওরাও আছে, দেখাতে আসছে আমাদের সীমান্ত। ওই যে দূরে আপনি এখানে দাঁড়াও, একটু স্লো করো। এই যে আপনার বিএসএফ এর একটা চৌকি, চেকপোস্ট, ওই যে আপনারা দেখতে পাবেন, এই যে এখানে বিএসএফ ডিউটি করে। এই যে আপনার সরি, চেকপোস্টটা হারিয়ে গেল কেন? এই যে এই চেকপোস্টে আপনারা এখানে বিএসএফ ডিউটি করে। আর এখানে আমরা আসছি, একটু বন্ধ করো, বরাবরের মতো অনেক সুন্দর জায়গা। ধরো ধরো ওই পাশে তো বিয়ে ইয়া মানে ইন্ডিয়া না, এটাই না ঘাটি সীমা, সব জায়গায় দেখছি। আচ্ছা ওই যে একটা চৌকি দেখা যাচ্ছে, ওই যে ওইটা বিএসএফ এর না, আর ওইখানে ওরা ইয়া করে। এই সীমান্তটার নাম কি? বিলগাছ। ওই যে ওখানে বিজেপি দেখলাম, ওরা বিলগাছ করে ওই মাঠের মধ্যে। ওটা জয়পুর। এটা আমার মামা, এখানে স্থানীয় বাসিন্দা।